দারুণ জিনিস। ধর না তুলে দেবো, খুলে দেবো, খুলে দিচ্ছি। আসলে রাগ করছিল, সেদিন তো দিচ্ছি না, এক লাভে গরমের আটকা করছে। দিয়ে দো দিয়ে দো দিয়ে দো দিয়ে দো তাড়াতাড়ি। মারিনি, ওর মধ্যে ওরা খুলে দিতে হবে, সেই জন্য কাঁদতেছে। কি হয়েছে খুশি? অবশ্যই খুশি। আসলে জিনিসটা দেখার মতো ঠিকই তো। তাকাবি না? টাকা